বেজে উঠল আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। এই লগ্নেই তাই তার এক পরমা রূপের প্রকাশ। সে রূপ এই বাংলার এক বহু প্রাচীন চণ্ডিকা কথা, যা চণ্ডীমঙ্গল বা অভয়মঙ্গল নামে অমরত্ব লাভ করেছে। তার রচয়িতা কবি কঙ্কন মুকুন্দরাম। সে কাহিনীতে দেবী যেন মর্তেরই এক অভাবক্লিষ্ট সংসারের গৃহিণী। দেবী চললেন মর্তে। সেখানে তার চাই নবীন ভক্তের কাছে পূজা। কিন্তু কে হবে সেই ভাগ্যবান, যার মাধ্যমে প্রচারিত হবে দেবীর অভয়বাণী?
কলিঙ্গরাজ। কে? এই স্বর্গীয় বামাকণ্ঠ কার? हुंकारे शवारूढे नीलनीरदलोचने त्रैलोक्यैकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तुते प्रत्यालीढमहाघोरे मूढमालाकलम्बिते सर्वे लम्बोदरे घोरे कालिकायै नमोऽस्तुते नवयौवनसम्पन्ने गजकुम्भोपमस्तनि वाणीश्वरी शिवे शान्ते कालिकायै नमोऽस्तुते व्यघ्रचर्माम्बरधरे खड्गकट्रीधरे करे कपालेन्दिवरे वामे कालिकायै नमोऽस्तुते नीलोत्कटजटाभारे सिन्दूरेन्दुमुखोदरे ভয়ঙ্করী ভয়হারী ভীমা ভগবতী ভয়ঙ্করা ভয়হরা ভৈরব ভারতী ভয়ঙ্করা ভদ্রকালী চন্দ্রমূর্তি ভ্রমণী ভূষণী ভূপতি ভবনে ভয় ভাঙো ভবানী ভদ্রকালী চন্দ্রমূর্তি ভ্রমণী ভূষণী ভূপতি ভবনে ভয় ভাঙো ভবানী ভূপতি ভবনে ভয় ভাঙো ভবানী। দেবী, দেবী, দেবী চণ্ডী, জগন্মাতা, দেবী, আপনার চরণে আমার শত কোটি প্রণাম। তোমার মঙ্গল হোক কলিঙ্গরাজ। দেবী চণ্ডী, আপনি জগতের মাতা। এই গরিবের গৃহে এত রাত্রে আগমনের কারণ কি দেবী? আমি জগতের মাতা, হিমালয়ের কন্যা, দেবাদিদেব শঙ্কর আমার স্বামী। কিন্তু সে কথা কতজন জানে, কতজন মানে? এই দেশে তুমিই হবে প্রথম রাজা যে আমার পূজা প্রচার করবে। দেবী, এই যে গুরু দায়িত্ব, কি স্বপ্ন না সত্যি দেবী? দুটোই বৎস। কলিঙ্গ রাজ্যের প্রান্তে কংসাবতী নদীর ধারে গভীর জঙ্গলে তুমি আমার মন্দির স্থাপন করবে ও পূজা আরম্ভ করবে। आनन्दाकरं सूति सुरससारं समरसं निराधारधरं भव जलधिपारं परगुणं दुर्गनन्दाकरं सूति सुरससारं समरसं प्रवाग्रीवाहरम्
ধন্য তুমি কলিঙ্গ রাজা। আমার কৃপায় তোমার যশ বৃদ্ধি পাবে, শত্রু মিত্র সকলে বশ হবে। একচ্ছত্র রাজা হয়ে তুমি প্রজা পালন করবে। কোনো যুদ্ধে কোনোদিনও তোমার পরাজয় হবে না। নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী জাগরক্ত বীজ নিকৃন্তিনি জাগো মহিষাসুর বিমর্দিনী জাগরক্ত বীজ নিকৃন্তিনি জাগো মহিষাসুর বিমর্দিনী উঠে শঙ্খ মন্দ্রে অভ্র বক্ষ শঙ্কা সদনে ক্রন্দী শঙ্কা সদনে ক্রন্দী নমো চণ্ডী নমো চণ্ডী তব খড়গ শক্তি কৃত কৃতান্ত শত্রু সাকার তন্দ্রী শত্রু সাকান তন্দ্রী নাশ সিংহ বাহিনী ঘনকারে ইন্দ্রারি চমুদণ্ডী ইন্দ্রারি চমুদণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী তব দাতা থই চলয় নৃত্য দাতা থই চলয় নৃত্য ধ্বংসে বাঁধন গণ্ডী ধ্বংসে বাঁধন গণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী जगदीश सुधीश भवेश विभो परमेश परात्पर भूत पिता प्रणतं भजितं भगबुद्धिबलं जनतारण तारयितामिदम् প্রাণনাথ, তুমি থাকো চোখ বুঝে। ইন্দ্র থেকে নন্দী ভৃঙ্গি সবার কথা তুমি ভাবো, খালি আমার কথাই তোমার মনে থাকে না। আমি চললাম। পার্বতী, কে পার্বতী? আমি আর এই পর্বতে বন্দি থাকতে চাই না। মর্তে আমার পুজো চাই। আমি চললাম। আমার কাত্যায়নী, পাটলাবতী, রৌদ্রমুখী গণেশ জননী, মুক্তকেশী। তোমার আর কি? দেব দৈত্য দানব মানব, স্বর্গ মর্ত পাতাল, এমনকি শ্মশানেও তুমি পুজো পাও। চড়কের দিনে তোমার মন্দিরে ঢাকঢোল বাজে, শিবরাত্রির দিন তোমার মাথায় দুধ মধু পড়ে। আমায় কজন স্মরণ করে? মর্তলোকে আমার কোনো ভক্তই নেই। এ কি তোমারও অপমান নয়? নিশ্চয়ই দেবী, নিশ্চয়ই। দেবরাজ ইন্দ্র, তার স্ত্রী শচী, পুত্র নীলাম্বর সবাই তোমার ভক্ত। আমার পুজো কেউ করে না। চোখ বুঝে তো সে কথাই ভাবছিলাম আমি দেবী। তাই ভেবে কোনো উপায় পেলে? ইন্দ্রপুত্র নীলাম্বর। নীলাম্বর? সে কেন স্বর্গ ছেড়ে মরতে যাবে? সবই যে বিধির বিধান ঈশ্বরী। ইন্দ্রপুত্র নীলাম্বর আমার বন্দনা করতে করতে তার পত্নী ছায়ার মায়ায় আসক্ত হয়ে অন্যমনস্ক হয়ে ছন্দপতন ঘটাবে। তারপর আমারই শাপে শাপগ্রস্ত হয়ে সে মর্তে জন্মগ্রহণ করবে। মর্তে জন্মগ্রহণ করার পর সেই তোমার পূজার প্রচার করবে। সবই যে জগতের মায়া ঈশ্বরী।
নীলাম্বর, তুমি আমার বন্দনা করতে গিয়ে কামের আরাধনা করছো। ছায়ার মায়া তুমি আমায় ভুলে গেছো নীলাম্বর। আমাকে ক্ষমা করুন মহাদেব, আমাকে ক্ষমা করুন। আমার মুহূর্তের জন্য বিস্মরণ হয়ে গেছিল, আমাকে ক্ষমা করুন। ক্ষমা? মুহূর্তের দণ্ড মুহূর্তে শেষ হয়ে যায় না। এক জন্ম ধরে তোমাকে তোমার ভুলের মূল্য দিতে হবে। তোমাকে মর্তে জন্মগ্রহণ করতে হবে, গভীর অরণ্যে। ধর্মকেতু নামে এক ব্যাধের গৃহে। দুঃখে কষ্টে তোমাকে জীবনযাপন করতে হবে নীলাম্বর। হায় মহাদেব, লঘু পাপে এমন এমন কঠোর শাস্তি দিলে। পাপ আমার মহাদেব, পাপ আমার, পাপ আমার এই যৌবনের। আমার জন্যই ওর এরকম দোষ। ছায়া তবে হবে তার সঙ্গী, সেও জন্ম দেবে মানুষের ভয়ে। নীলাম্বরকে চণ্ডীর ভক্ত হতে হবে। তবেই সে আবার মুক্তি পেয়ে স্বর্গে ফিরে আসবে। পুত্র সন্তান, নাম রাখলাম কালকেতু। জয় কালকেতুর জয়, জয় কালকেতুর জয়, জয় ধর্মকেতুর জয়। বনে বনে সবে মিলে চলো চলো, ছুটে আয় শিকারে রে যাবি আয়। এমন রজনী বহে যায় রে, তোর বারো বল্লম লয়ে হাতে আয় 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 রে। বনে বনে সবে মিলে চলো, ভাজা শিঙা ঘন ঘন শব্দে কাঁপিবে মন, ভাজা শিঙা ঘন ঘন শব্দে কাঁপিবে মন। আকাশও ফেটে যাবে, চমকিবে পশু পাখি সবে, ছুটে যাবে কাননে কাননে, চারিদিকে ঘিরে যাব পিছে পিছে। হো হো হো, বনে বনে সবে মিলে চলো।
সবই তোমার পূর্ব নির্ধারিত মহাদেব। পরিবার পরিজন নিয়ে সব আমরা মারা যাবো মা। আমাদের পদে পদে শুধু এখন ভয়, কিছু একটা বিধান করো মা। তথাস্তু, আমার মায়ায় আজ থেকে তোরা অদৃশ্য হয়ে যাবে। মানে কেউ কাউকে দেখতে পাবো না? তাহলে আমাদের রাজ্য চালাবো কি করে? না তা কেন, তোরা নিজেদেরকে দেখতে পাবি, আর কেউ তোদের দেখতে পাবে না। কালকে এবার তোমায় বুঝতে হবে অভাব কাকে বলে। কি হলো বল দেখিনি জঙ্গলে? 4 দিন হয়ে গেল, একটা পশুর দেখা মিলছে না। সেই কাল থেকে উপোস, দেখি যদি শাক পাতা জোগাড় করতে পারি। বয়া গোধা, তোর জন্য আমি জঙ্গলে একটাও শিকার পেলাম না। আজ তোকেই পুড়িয়ে খাবো। আয়! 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 চল! আয়! ফুল্লরা! এই ফুল্লরা! কোথায় গেল? তুই হচ্ছে সব। তোর জন্য আমি জঙ্গলে একটাও শিকার পাচ্ছি। এদিকে আমার বউটাকে দৌড়ে দৌড়ে ভিক্ষে করে বেড়াতে হচ্ছে। আয় আয়, এইখানে বাঁধা থাকবি সারাদিন। দেখি ফুল্লরাটা কোথায় গেল। ফুল্লরা! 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 এ কি, তুমি কে? পথ ভুলে বুঝে চলে এসেছো? না না, তা নয়, আমি তো ঘর ছেড়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম, হঠাৎই কালকেতুর সাথে দেখা, ওই তো আমাকে এখানে নিয়ে এলো। সে আবার কি কথা? ঘর ছেড়ে তুমি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলে কেন? ওই তো আমার স্বভাব, এক ঘরে বেশি দিন মন টেকে না যে। তুমি তো ফুল্লরা। হ্যাঁ, কিন্তু তুমি আমার নাম কি করে জানলে? কালকে তুই বললো যে তোমার যদি আপত্তি না থাকে তাহলে এখন থেকে আমি এই ঘরেই থাকবো। না না না, এ ঘরে থাকা যাবে না। ও কোথায় শুনি? আমার বড্ড খিদে পেয়েছে বলাতে বেরোলো, যদি কিছু পাওয়া যায়। ঠিক আছে, আমি দেখছি। কিরে ফুল্লরা, কোনো বিপদ আপদ হয়েছে নাকি? বিপদ তো তুই বাঁধিয়েছিস। কাকে এনেছিস ঘরে? ঘরে? ও হতচ্ছাড়া, ওই অপয়া গোধাটা নিশ্চয়ই আবার কোনো ঝামেলা বাঁধিয়ে বসেছে। কে কথা? কার কথা বলছিস? একটা সর্বনাশী মেয়ে আমার ঘর দখল করে বসে আছে। সর্বনাশী মেয়ে?
আমি ঘরে এনেছি তাকে। মিথ্যুক একেবারে মিথ্যুক। না না শোন, সরল মনে তোকে বিশ্বাস করেছিলাম, আর এখন আর আমার এখন তোর মিথ্যে বলতে আমাকে বাধে না। আরে বাবা, মেয়ে মানুষ, মিথ্যে কথা। আমি আমাদের ঘরে, আমি তো কিছুই বুঝতে পারছি না তোর কথা। কিচ্ছু বুঝতে পারছিস না না তুই? না তো। আমি মিথ্যে কথা বলছি? চল তুই এক্ষুনি ঘরে চল। চল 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 চল, কি দেখি, চল। এসো, কালকে তো এসো, এত দেরি করলে? তোমায় না দেখতে পেয়ে চিন্তায় চিন্তায় প্রাণ যে আমার হাঁপিয়ে উঠছিল। তুমি কে বলো তো, আমার ঘরে এসে হুকুম চালাচ্ছ? তোমার ঘর কোথায়? চলো আমি তোমাকে তোমার ঘরে পৌঁছে দিয়ে আসি। চলো কোনো চলো। দরকার নেই, একা এসেছে একাই চলে যেতে পারবে। না না ফুল্লরা, তুই বুঝতে পারছিস না, এ নিজে থেকে যাওয়ার মেয়ে নয়। ফুল্লরা, বাজে কথায় সময় নষ্ট না করে তুমি বরং শয়নের ব্যবস্থা করো, আমি একটু গড়িয়ে নিই। যা ধকল গেল। ফুল্লরা, আমি বুঝতে পেরে গেছি, এখনো পাগলি টাগলি নয়, শয়তানি বাজে মতলবে এসেছে। রাক্ষসী, তুই এখান থেকে যাবি কিনা বল, নাহলে তোকে এমন জায়গায় পাঠাবো না, তোর সব বড় বড় কথা সব বন্ধ হয়ে যাবে। মারবি আমায়? মার, তোর জন্য তো আমি মরতেও পারি। মর তাহলে। ফুল্লরা, আমার হাত দুটো, কি হয়েছে হাতে? আমার হাত ভারী হয়ে আসছে, অবশ হয়ে যাচ্ছে। আমি তনুকে ছিলা টানতে পারছি না। ফুল্লরা, তুই পালাই, তুই পালা, সর্বনাশ হয়ে গেছে। ফুল্লরা, এই মানুষ নয়, ডাইনি, দানবী, পালা এখান থেকে। আমি দানবী নই, আমি দেব। দেখ আমার আসল। সহসা স্বরূপ খানি ধরেন চণ্ডিকা, ব্যাধের উঠানে যেন স্বর্ণাভ শিখা। দশ দিকে হয় যেন স্তোত্র উচ্চারণ, সচকিতে চমকিত ব্যাধের মন। সহসা স্বরূপ খানি ধরেন চণ্ডিকা, স্বরধনু স্তম্ভিত দেখিয়া মহাবীরে, বলেন করুণাময়ী মৃদুমন্দ স্বরে, বলেন করুণাময়ী মৃদুমন্দ স্বরে। আমি আইলেন ভগবতী, তোমারে দিব বর। রহবর কালকেতু তেজ ধনুষর, মানিকঙ্গুরি সপ্ত নৃপতির ধন। ভাঙাইয়া কাটাইও গুজরাট বন, ভাষা শত জনে দিবে কুড়ি চালু ধান। পালিবে সকল প্রজাপুত্রের সমান। মূর্ছা তেজি উঠো পুত্র, তেজিয়া ধরুনি। ওঠো গোকুল রাজি, বলেন অভয়া। বিপদ করিল নাশ তোরে করি দয়া, বিপদ করিল নাশ তোরে করি দয়া। মা, আমরা সামান্য ব্যাধ, তুমি কে তা আমরা বুঝতে পারিনি। আরে মাকে প্রণাম কর। ক্ষমা করো মা, ক্ষমা করো, আমরা যে কিছুই বুঝতে পারিনি মা গো। ও মা, তুমি কে মা? তোমার কথা আমাদের বলো না গো। জানতে চাস আমি কে? হ্যাঁ মা। আমি চণ্ডী, আমি দুর্গা, আমি জগৎ জননী, মহিষাসুর মূর্তিনি।
বারে দেখিকার কত দৌড়, কে আমারে বধিতে পারে। মহিষাসুরকে বধ করতে দেবগণ নির্মাণ করলেন এক মহাশক্তি। শিব তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবেরের তেজে হয় নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুল স্তন, কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্বিল, ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হলো জঙ্ঘা উরুদ্বয়, ব্রহ্মা গড়ে পদাঙ্গুল, সূর্য পদাঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন তুষি। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হিব ষট্কারঃ স্বরাত্মিকা, সুধাত্বক্ষরে দ্বিতীয়ে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা, अर्धमात्रा स्थिता नित्यायानुच्चार्या विशेषतः, त्वमेव सा त्वं सावित्री त्वं देव जननी परा। এইবার চতুর্দিকে বাজিল ডমরু, মহাশক্তি নির্মিত রণ হোক শুরু। সব দেব দিব্য অস্ত্র করিলেন দান, সুসজ্জিতা হয়ে দেবী মহারণে যান। পানি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ, এইবার হইবেই মহিষাসুর নাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা, বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার, পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ, সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, হে তুই মহিষাসুর দেখি তো এবার। আছে কোথা সেই কোন মহাবৈরী, আমি তৈরি আমি তৈরি, কোথা আছে কোথা সেই কোন মহাবৈরী, আমি তৈরি আমি তৈরি, সকল দেবের তেজে সৃষ্ট এ মহাতেজা আমি দশভুজা, সকল দেবের তেজে সৃষ্ট এ মহাতেজা আমি দশভুজা। মহিষাসুর এবে এক কান্তিময় রূপে দেবীর নিকটে আসি দাঁড়াইল চুপে। ধনী তব নয়নের কামনার তীর বিদ্ধ করিয়াছে মোরে, হয়েছে অধীর। ভিক্ষা আমি মাঙি নাই কভু কারো কাছে, তবু তোমার প্রেম এ অধম যাচে। সকল দেবেরা জানে আমার প্রতাপ, আমি তব দাস, দাও প্রেমের উত্তাপ। পরম পুরুষ যিনি তিনি মোর স্বামী, তোর
তোর কাছে আপনারে সঁপি দেব আমি? জড় লৌহ বস্তু যথা চুম্বকের টানে, তেমনি আকর্ষিত আমি তার পানে। আমি জীবন শক্তি ত্রিভুবন ত্রাতা, সে হিসেবে আমি তোর ধাত্রীরূপী মাতা। বাঁচিবারে সন্ধি কর দেবগণ শনে, পলাইয়া মরতে যা বা পাতাল সদনে। তা না হলে এইবার এই মহারণে আয় দেখি যুদ্ধ কর তুই আমার শনে। আয় দেখি যুদ্ধ কর তুই আমার শনে। नंदिनी नंदित मेदिनी विश्व विनोदिनी नंदनुते गिरिवर विंध्य शिरोधिनी वासिनी विष्णु विलासिनी जिष्णुनुते भगवती देशिति कंठ कुटुंबिनी भूरि कुटुंबिनी भूरि कृते जय हे महिषासुर मर्दिनी रम्यकपर्दिनी शैलसुते ऐगिरि नंदिनी नंदित मेदिनी विश्व विनोदिनी नंदनुते गिरिवर विंध्य शिरोधिनी वासिनी विष्णु विलासिनी जिष्णुनुते আকাশ বাতাস কেঁপে উঠল এক মহাযুদ্ধের দামামায়। রণহুঙ্কারে দেবী আহ্বান জানালেন মহিষাসুর। ভয়ঙ্কর দুই মহাশক্তির তীব্র আক্রমণে ধরাধাম যেন যায় যায়। পরাক্রমী দেবী শক্তি মহামায়া মহাকায়া, তার দিব্য তেজে আজ যেন অপরাজেয়। যুগে যুগে নানা রূপে জীবের ভিতরে অশুভ শক্তি মায়া বিস্তার করে। দানব ভিন্ন নয় আছে মনবে, তাহারে নিধন করা মোর কাজে, মোর কাজে, মোর কাজে। समुत्पत्य सारूढ़ तं महासूर पादेन क्रम्य कणथे च शूलनैनं ताडयत् ततः सोऽपि पदक्रान्त्या निजमुखात् अर्धनिष्क्रान्त एवासीत् विद्या बीजेन संवृतः। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। তোমাদের স্তব শুনে হয়েছি হে প্রীত, শুনে হয়েছি হে প্রীত, বলো হে আমার দ্বারে কেন উপনীত, দেবে কি বা অভিলাষ কোন বর রাখিও না সংকোচ ভাবটি জানাও, রাখিও না সংকোচ ভাবটি জানাও, ভাবটি জানাও। আমাদের ক্ষমা করো মা চণ্ডী, আমাদের ক্ষমা করো মা। হ্যাঁ মা, অনেক কুকথা বলেছি, অনেক সন্দেহ করেছি মা। আসলে আমরা বুঝতে পারিনি মা। সন্তান তো মায়ের কাছেই ভুল করে, মায়ের কাছেই শিক্ষা নেয়। এই নে।
এই 7 ঘোড়া মোহর এখন তোদের। এই দিয়ে তোরা গুজরাট নগরীর পত্তন করবি আর প্রতিদিন আমার পুজো করবি। সেইখান থেকেই পুরো মর্তধামে আমার পুজো ছড়িয়ে পড়বে। মা, যুগে যুগে অধর্ম মাথা তোলে যখনই আমার আবির্ভাব হয় যেন তখনই আমার আবির্ভাব হয় যেন তখনই। অসহায় পরিত্রাণ, অসহায় পরিত্রাণ, অসুরের সংহার, পুরুষ প্রকৃতি আমি শক্তি অপার, পুরুষ প্রকৃতি আমি শক্তি অপার। কখনো সর্বরূপা, কখনো বা শূন্য, জড় চেতন সবই আমাদের পূর্ণ। সকল দেবের বলে আমি বলবতী যে, সকল দেবের বলে আমি বলবতী যে, সকল প্রার্থনার আমি ফলবতী হে। তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। या देवी सर्वभूते
भक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु भक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। শিশিরে শিশিরে শারদ আকাশে